পালন করেন। একদা মুনিবরের অনুপস্থিতিতে রাজা দুষ্যন্ত বিদ্যাপ্রসূতে তাহার আশ্রমে প্রবেশ করিলে শকুন্তলা রাজ অতিথি সৎকার সম্পন্ন করিয়াছিলেন। রাজা দুষ্যন্ত শকুন্তলার অসাধারণ রূপ লাবণ্যে বিমোহিত হইয়া এবং তিনি যে ভদ্রগুণ সম্ভবা এই কথা শুনিয়া তাহার প্রতি প্রেমাসক্ত হন। পরে রাজা তাহাকে দ্রুতভাবে গান্ধ পরিধানে পরিণয় করিয়া স্বরাজ্যে প্রত্যাগমন করেন। স্বরাজ্যে গমনানন্তর এবং শকুন্তলার কোনরূপ তত্ত্বাবধান না করাতে শকুন্তলা রাজসমীপে এই পত্রিকাখানি প্রেরণ করেন। চারিদিকে চাহি ব্যগ্রভাবে দেখি প্রেমালাপে কখনই মুখে মুখ দিয়া শুধু গঞ্জি ফুল কুঞ্জি ঋণিকুঞ্জ সভা কি সাথে হাসিস তোরা কেন সমীরণে বিদরে সাজিতে থাক পরিমল কহিতে কি কেন কেন তুমি পিপকুলপতি এ সরল হরিয়া দিয়ে বরিশ হয়ে বলে
মাও বলে। কিন্তু যদি সুখাইস তাহলে তুই ঘৃণা করি তোরে তারাই সে দূরে ভ্রান্ত মনে মাটি খাবি পারব শব্দে পাদক পদ্ম কামিয়ে দূরে দূরে করি শুনি যদি পদ শব্দ উল্লাসে অমনি নয়ন বিষাদে কাঁদি হে কুন্দি জলে দিয়ে দূর তার করি করা থাকে ডাকি হচ্ছে অলিরাজ কহি হলো সখে শিলে মুখ আসি তুমি আক্রম গুঞ্জরি এ বড় অধর পুরো রক্ষিতে দাসের সহসা দিবেন দেখা পুরো পুরো নিধি কিন্তু বৃথা বৃথাটা কি কামিত কি লোভে ধাইবে আর মধুলোভী অলি এ মুখ নিরক্ষী শুকাইলে ফুল শুকাইলে ফুল কবে কে আদরে তারে
অত যে জাগিয়া কাঁদি কবতা কাহারে, দেখি বিদ্যাধরী গঞ্জিনী কিং করি, কেহ গায় কেহ নাচে। রাজদণ্ড হাতে মণ্ডিত অমূল রত্নে শশা করা করা রাজকর পথে নত রাজীব চরণে জানে দাসী। হে নরেন্দ্র, দেবেন্দ্র সদৃশ ঐশ্বর্য মহিমা তব, কুল মানব ঘরে অতুল জগতে কুলধনপতি তুমি। কিন্তু নাহি লোভে দাসী বিদ্রোহ, নাহি লোভে শুধু দাসী ভাবে সেবিবে পাদুখানি। এই লোভ মনে, এই চির আশা নাচ এই পোড়া হৃদয়ে, বননিবাসিনী আমি বাকুল বসনা ফলমূলহারে নিত্য নিত্য কুশাসনে শয়ন। কি কাজ প্রভু রাজ সুখ ভোগে, চির অভাগিনী আমি, জনক জননী ত্যাজিরা শৈশবে মরে না জানি কি পাবে। পরান্তে বাঁচিল প্রাণ, পরে ভালো নেই। হে নব যৌবনে, হে নব যৌবনে ত্যাজিরা কি তুমি প্রাণপতি? কোন দোষে কহ কান্ত শুনি, দাসী শকুন্তলা দোষে ও চরণ যুগে। এমনে যে সুখ পাখি ছিল বাসা বাঁধি, এমনে যে সুখ পাখি ছিল বাসা বাঁধি, কেন কেন ধরে শাসির বদলে তাহারে নড়া দিব। আসিলেন তাগতম্র ফিরি যোগে বলে, কি কহ তাহারে নাচ কহ দাসিরে, নিন্দে যোগে অনস্য মন্দ কথা কয়ে অপবাদে প্রেম বদা তোমায়। বলো কি বললে বোঝাবে তোকে দাসী, কহ তা দাসিরে, কহ কি বলিয়া দেব, হায় বুঝাইব। হে পোড়া পোড়া নামি, হে মিনতি পদে। কিন্তু মজ্জমান জন শুনিয়াছি ধরিত্রীনে, আর যদি কিছু না পাই সম্মুখে, জীবনের আশা হায় কে ত্যাজে সহজে। ইতি শকুন্তলা। যৎকালে ধর্মরাজ যুধিষ্ঠির পাশাকুড়ায় পরাজিত ও রাজ্যচ্যুত হইয়া বনে বাস করেন। বীর অর্জুন অস্ত্র শিক্ষা নিমিত্তে সুরপুরে গমন করিয়াছিলেন। পার্থের বিরহে কাতর হইয়া দ্রৌপদী তাহার নিকট এই পত্রিকাখানি প্রেরণ করে।
দেবভোগ ভোগী তুমি দেব সভা মাঝে আসেন দেবেন্দ্র সমেত সতত আদরে সেরে তোমার সুরবালা কীর্ণ পয়ধরা ঘৃতাচি সুপুর রম্ভা নিত্য প্রভাবই স্বয়ং প্রভা মিশ্রকে শিশুকেশিনী ধ্বনি উর্বশী কলঙ্কহীনা শশী কলাঙ্কি চারুনেত্রা সুমধ্যমা তিলোত্তমা বামা সুলোচনা সুলোচনা কেহ গায় সুখে কেহ নাচে দিব্য বিনা বাজে দিব্য তালে রসিক নাগর তুমি নিত্য রসবতী সুরবালা শতভুল প্রফুল্ল জীবনে কি সুখে বঞ্চিত শখে শিরিমুখ কথা শুনিয়াছি ঋতুরাজ নাকি সাজান সে বনরাজি বিরাজে বনে নিরন্তর নিরন্তর গায়ে পাখি শাখে না শুকায় ফুলকুল হীরা মণি মুক্তা স্বর্ণ মরকতে বাঁধা সরলোধ যত মন্দ মন্দ সমীরণ বহে দিবানিশি অভাগী দাসীর কথা পড়ে তবু মনে হায় নাথ বৃথা জন্ম না লিখলে কেন যে লিখিলা বিধি এ পড়া কপালে হেল তা কোন পাপে দণ্ডিতা দাসীর কে কবে মোরে শুধিব কাহারি কারে নিন্দিক হরিন্দম আধারে বিশ্ব এ পড়া নয়নে হায় রে আধারে নাথ তোমার বিরহে জীব শূন্য রব শূন্য মহারণ্য যেন আর কি কহিব দেব ও রাজীব পদে পাঞ্চালীর ছিল বাঞ্ছা পাঞ্চালীর প্রতি ধনঞ্জয় এই জানি এই মানি মনে যা ইচ্ছা করুন ধর্ম পাপগুলি যদি ভালোবাসে নৃমণি রে যা ইচ্ছা নৃমণি হেন সুখ ভুঞ্জি দুঃখ কেডরে ভুঞ্জিতে যজ্ঞান হলে জনমিল দাসী জাগ্রসিনী যারা তুমি মহাযশা তরুণ যৌবনে রূপগুণ যশে তব হায় রে বিবসা বলিনি তোমায় মনে শিবের মন্দিরে বসে পুষ্পাঞ্জলি দিয়া বুঝিতাম শিবধন কহিতাম সাথে ঋষি বেশে স্বপ্ন আসল দেখাও জনকে জানি কামরূপ তুমি দিতে এ দাসের সে পুরুষোত্তমে যিনি দূরে খণ্ড করি হে কদণ্ড ভাঙিলেন তোমায় সবলে তাহলে পাইব নাথে বলি শ্রেষ্ঠ দেবী Thank you.
কি শুনবে না। আর পরে স্বয়ংবরোৎসব, পরে স্বয়ংবরোৎসব, আধার বিভিন্ন চৌধুরী পশ্চিমে যাবে রাজসভা মাঝে, স্বাধীন মাটির ফাটি হইতে দুখানি দাঁড়াইয়া লক্ষ্য তুলে কহিল, খসিয়া পরদনে পরশিয়া বজ্রাগ্নি সদৃশ হে লক্ষ্য। যদি আমি মরি তব তাই, না চাহে বাঁচিতে আর বাঁচিব কি সাথে। উঠিল সবাই নারী না ব্যাধিতে জানো তুমি গুণমণি কি ঘটিল বলি, ভস্যরাশি মাঝি ভক্ত বৈশ্যানর রূপে কি কাজ করিলা তুমি, কে না জানে ভবের অধীশ্বর। বজ্রনাদে ফেলিল আকাশে মৎস্যচক্র তীক্ষ্ণস্বর। সহসা ভাসিল আনন্দ সুন্দরতা, শুনিল সুবাণী, এই তোর পথিল পাঞ্চালী, ফুলমালা দিয়ে গলে বরণ করে। চাহিল বলিতে না, চাহিল বলিতে নিবারিলা তুমি অভাগের ভাগ্য দোষে। তাহলে কি তবে বিষমতাপে হয় মরিত এ দাসী। কিন্তু বৃথাই বিলাপ, অহংকারে বসে রাজনীতিকে বেড়ে করে কি কথা কহিয়া সহসিলা এ দাসীকে। পড়ে কি মনে, যদি ভুলে থাকো তুমি, ভুলিবে কি পারে দ্রৌপদী। কহিলে সম্বোধি মোরে সুমধুর স্বরে, আশারূপে মোর পাশে দাঁড়াও রূপসী। যতক্ষণ ফণীন্দ্রের দেহে থাকে প্রাণ, কার সাধ্য হরে শিরোমণি আমি পার্থ। অমরনাথ লাগিল দিকে অনর্গল জল। এত দূর লিখি কালি, এত দূর লিখি কালি ফেলাইনি দুটি লেখনি। আগুনে প্রাণ উঠিল কাঁদিয়া, ইচ্ছা করে করেছি প্রাণ ডুবি জলাশয়ে। কিন্তু কখনো ঠিক কবে ফিরে আসে দেখা দিবে এই কাননে। ইচ্ছা করে গুণমণি করিতে অলোকে পারি যা, যদি তুমি আমার সঙ্গে করি দ্বিগুণ আদরে ফুল পড়িব কুন্তলে। জোড়াই ওর সুমতি অরূপ মাধুরী হেলি। পাণ্ডবকুল ভরসা শ্বাস তুমি বুঝবে তুমি সম্মুখ সমরে পূর্ণবর্ণ সুরে নাচবে গৌরবে, বসাইবে রাজাসরে পাণ্ডুকুল রাজে। কে শেখায় অস্ত্র তোমার কহ সুরপুরে, অস্ত্রগুলো গুরু তুমি। এই সুরদলে প্রচন্ড গান্ডিব তুমি, টঙ্কারে হুঙ্কারে তুমি লেখান্ড পুরনে। যিনি লাগে কি লক্ষ্য রাজরথে রাজলক্ষ্য ভেদ কালে। এ ছলো না কি কারণে যুবতী পত্নীরে ঘরে রাখিয়া থাকে
যদি দয়া থাকে আসে দেখো এই দশম তোমার বিরহে এই দশম প্রাণেশ্বর নিবাসী দেশে সিন্ধুতে স্বাধিপতি জয়দ্রথের মহিষী অভিমন্যু নিধনানন্দ পার্থ যে প্রতিজ্ঞা করিয়াছিলেন তৎশ্রবণে দুঃশলা দেবী নিতান্ত ভীতা হইয়া এই পত্রিকাখানি জয়দ্রথের নিকট প্রেরণ করেন। মধ্যাহ্নে বসে বন্ধ পিতৃপদতলে সঞ্জয় রশ্মিতে রণের বার্তা কহিলা দূরদর্শী সঞ্জয় ধাইছে সময় কোন শক্ত মহারথী মজিল কৌরব আজি অর্জুনের রণে মরিল অশ্ব মরিল সারথী রিক্ত হস্তে তব বীর অভিমন্যু মুক্ত রণমদে
জয়দ্রথ জয়দ্রথ জয়দ্রথ। শব্দ করি কি দোষে আমার দোষী জিষ্ণুর সকাশে তুমি কোথায় রুধিরে কোন সে বহুমুখ কহত আমারে কাঁপিছে পুরাইয়া থরথর করি কে কহ রক্ষিবে তোমা ফাল্গুনি রুধিরে। শুনিয়াছি আমি যেদিন জন্মিলা জ্যেষ্ঠ ভ্রাতা অমঙ্গল ঘটিল সেদিন না দিল কাতরে শিবা কুকুর কাঁদিল শূন্য মার্গে করছিল ভীষণে শকুনি পৃথিবী কহিরা জনকে বিদুর তেজ তেজ মঙ্গলে কুরুরাজ কুরু বংশ ধ্বংস আজ অবতীর্ণ তব গৃহে। না শুনিলা পিতা সে কথা না শুনিলা ভুলিলা হায় মতের ছলনে ফলিল সে ফল হেবে নিশ্চয়ই ফলিল। কে ফিরে আসবে বাঁচিয়ে কাল সমরে কে ফিরে আসবে বাঁচিয়ে কাল সমরে। যত জানো নাকি তুমি গুণমণি নিরিখে সরমে রাজ না সরলে এসে তুমি প্রাণসুখের অনুভূতি আজ নিন্দে যদি বীরবৃন্দ তোমার হাস্য সমন্দিরে বসিত কে না জানে কবে মহারথী রথী কুলে সিন্ধু অধিপতি। অনেক বধেছ অনেক বধেছ কিন্তু হায় এ কম্পেয় কে আছে প্রহরী মহিমার সদৃশ কি সাথে ডুবিবে হায় এ অতল জলে। ভুলে যদি থাকো মরে ভুলো না নন্দনে মণিপত্রের ভুলো না মণি মণিপত্র জানো আমি কহিতেছে আশা তব কানে মায়াবিনী কাহারে বানাও তুমি সিন্ধু দেশপথ কে সে ভাবো কি সামর্থ্য তাহার নাচিতে তোমার কি সামর্থ্য তাহার নাচিতে শোনো কি সামর্থ্য তাহার নাচিতে তোমার শোনো না মোহিনী বাণী শোনো না মুদিয়া কি ভাবো দাসী করি পদ তোলে মণিভক্তি কাঁদিছে নীরবে মণিভক্ত ছদ্মবেশে রাজোদ্যানে থাকিব দাঁড়ায় নিশীথে না কই কাহারে কিছু এসো এসো ছদ্মবেশে না
মাহেশ্বরীপুরীর যুবরাজ প্রবীর অশ্বমেধ যজ্ঞাংশ ধরিলে পার্থ তাহাকে রণে নিহত করেন। রাজা নীলধ্বজ রায় পার্থের সহিত বিবাদ পরাঙ্গ হইয়া সন্ধি করাতে রাজ্ঞী জনা পুত্র শোকে কাতর হইয়া এই পত্রিকাখানি রাজ সমীপে প্রেরণ করে। সাজিছ কি নররাজ জুঝিতে সদলে প্রবীর পুত্রের মৃত্যু প্রতিবিধির শীতে নিবাইতে শোকাগ্নি লোকে। এই তো সাজে তোমারে ক্ষত্রমণি, তুমি মহাবাহু। যাও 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 বেগে গজরাজ, যাও সুরপুরে খণ্ডমুণ্ড তার আনো। অন্যায় সমরে মূঢ় নাশীয় বালকে নাশবকে সাজতারে ভুলি হয়ে জ্বালা, এ বিষম জ্বালা দেব ভুলিব সত্তরে। পাল মহিপাল, ক্ষত্র ধর্ম ক্ষত্র কর্ম সাধু সুযোগ বলে। তব সভা মাঝে নাচিছে নর্তকী আজি, গায়ক গাইছে উথলিছে বিরাট ধ্বনি, তব সিংহাসনে বসেছে পুত্র হত্যা রিপু মিত্রত্বমেবি। সেবিছ যতনে তুমি অতিথি রতনে। কি লজ্জা হত কেমন কি তিনি আজি পুত্রের বিফলে হরিপুত্র ধরে হরি রাখি তিনি আজি জ্ঞান তব, তা না হলে তবু মরে কেন এ পাষণ্ড পান্থী পার্থ তব পুরে অতিথি। কেমনে তুমি হায় মিত্র ভাবে বলো সে করো, যাহা প্রবীরের লোকে লোকিত। ক্ষত্রিয় ধর্ম কি মৃণিমণি কোথাও কোথা কোন কোথা ব্রহ্মচর্ম না পেলে কোন পক্ষ থেকে তমসের ক্ষেত্রে সভাতলে কি কহিবে কহ। যদি দেশ দেশান্তরে জনরব লবে একাকিনী কি কহিবে ক্ষত্রপতি যত।
কানে শুনিনু বুঝিছ পার্থে। রাজা একি ভ্রান্তি তব। জোয়ালা কুলোটা যে বাড়ি বেশ্যা গর্ভে তারা শিখিয়ে জন্মিলা ঋষিকেশ। তবে যদি অবতীর্ণ হবে পীতাম্বর রূপে পার্থ, ইন্দিরা দ্রৌপদী বুঝি? হ্যাঁ দ্রৌপদী। মরি কি সতী, শাশুড়ির যোগ্য বধূ। ঠিক হাসি আসে মুখে। ভাবি যদি পাঞ্চালীর কথা। পাঞ্চালী জানি কহে লোকে রথের কুলপতি পার্থ। মিথ্যা কথা না, মিথ্যা কথা। বিবেচনা করো, সূক্ষ্ম বিবেচক তুমি। বিখ্যাত জগতে ছদ্মবেশে লক্ষ্যরাজে চলিল দুর্মতি স্বয়ংবরে। দহিল খাণ্ডব দুষ্ট কৃষ্ণের সহায়ে। শিখণ্ডীর সরকার কুরুক্ষেত্র রণে কৌরব গৌরব। ভীষ্ম বৃদ্ধ পিতাম্বের সংহারিল মহাপাপী। দ্রোণাচার্য গুরু কি কৌশলে নরাধম পথিল তাহারে। কিনা তুমি জানো রাজা, কিনা তুমি জানো? জানিয়া শুনিয়া তবে কি ছলনে ভুল হয়ে আত্মস্বার্থ মহারাত্রি। হায় রে কি পাবে রাম শিরোমণি নীলধ্বজ রায় আজি মতসী। হে বিধাত পার্থের সমীপে কোথা বীর দর্প তব? হ্যাঁ মান দর্প কোথা? কিন্তু পৃথিবী বঞ্চনা। গুরুজন তুমি পরিমুখী সম্ভাবে গঞ্জিলে তোমালে। কোন নারী আমি নাথ বিধির বিধানে পড়াছি না। নাহি শক্তি মিটাই সবলে পোড়া মনের বাঞ্ছা। দুরন্ত ফাল্গুনি নিঃসন্তানে করিলা আমারে। প্রবীর খণ্ড শিরোমণি তোর বিমনে লুকায়ে কাঁদে খেদে। ওরে মণিহারা মণি প্রবীর, প্রবীর। যাও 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 চলি মহাবল।
যাও গুরুপুরে নবমিত্র পার্থ সহ মহাযাত্রা করি চলিল অভাগা জনা পুত্রের উদ্দেশ্যে।